আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নাক ডাকা। অনেকেই নাক ডাকার সমস্যায় ভুগে থাকেন। বেড পার্টনার এসে আমাদেরকে বলে যে নাক ডাকার সমস্যার শব্দে আমরা ঘুমাতে পারি না, আশেপাশের লোকজন ঘুমাতে পারে না, এবং অনেক সময় অনেকেরই ঘুমের মধ্যে শ্বাসটা বন্ধ হয়ে যায়, যেটাকে আমরা বলি যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। এইসব সমস্যা যদি ভুগে থাকেন, কিছু পদ্ধতি অনুসরণ করলে আমরা কিন্তু এর থেকে মুক্তি পেতে পারি। যে আমাদের ওজন কমানো, এক নম্বরে আমরা বলবো লাইফস্টাইল মডিফিকেশন এবং ওজন কমানো। অ্যালকোহল এবং ধূমপান বন্ধ করতে হবে। সেই সাথে কিছু পদ্ধতি, যেমন ঘুমানোর সময় যদি আমরা এক কাত হয়ে শুই, ডান কাত অথবা বাম কাত হয়ে শুই, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। সেই সাথে নাকের কিছু স্প্রে আমরা দিয়ে থাকি। কিছু নাকের স্প্রে এবং ড্রপ ইউজ করলে প্রাথমিকভাবে নাক ডাকা, নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাস বন্ধ হয়ে যাওয়া থেকে অনেকেই মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।